एवरेज करले क्याल्कुलेशन करले कि देखा जाए रसुल एखन थेके एई 2021 साल थेके पेछने किछु कम बेशि 1500 बछर आगे एसेछिलो ठीक बोलछि ना भूल बोलछि रसुलेर नूरेर पावरफुलटा आमि बोझाच्छि आमार बंधुरे एकटु भालो करे शुने निन आल्लाहर नसुरेर नूर एत ज्योतिष्कमय जे नूर छाड़ा जे लाइट छाड़ा आजकेर तो ए 2021 ए आमादेर ग्रामे गंजे ममता बनर्जी लाइटेर मेजे इलेक्ट्रिकेर व्यवस्था करे दिएछे आलहামদুলিল্লাহ সাইকেল দিয়েছে ওই কত এখন দুয়ারে সরকার দিয়েছে কিন্তু অভিযোগ আছে বলে ঘোড়ার ডিম কিছু হয় না এতে কি বাজে কথা নয় কিন্তু অনেকে আবার রেজাল্ট ভালো হতেই পারে কোটি কোটি মানুষ তো ভালো করে শুনে নিন আমাদের দিয়েছে আলহামদুলিল্লাহ কিন্তু রসূলের নূর এত জ্যোতিষ্কময় নূর উদাহরণটা দেখুন गोटा विश्व जुड़े जे करोनार आबहवा चले छिलो एखोनो अनेक जगह आछे करोना एखोनो अनेक जगह माने निषेधाज्ञा जारी करा आछे किन्तु आमी आपनाके एई जगहटा रेखे आमी आपनादेर प्रश्न करछि आपनारा बोलुन तो आपनारा सकले मिले एकजन बोलुन जे गोटा विश्वे চীনের ইউহান থেকে এই করোনার উৎপত্তি হলো তো আমার আলোচনার টপিক বুঝবেন সকালবেলা উঠে বলে ঘোড়ার ডিম সরবেড়িয়াতে যে কিছুই বলেনি আমি কোরআনের আয়াতের ব্যাখ্যা করছি আমার ব্যাখ্যাটা একটু ভিন্ন রকম তাফসীর তাফসীরটা একটু ভিন্ন রকম পুরনো যুগে তাফসীর ভালো ভালো জিনিস কিন্তু আধুনিক যুক্তি দিয়ে আল্লাহর কোরআনের তাফসীর আলহামদুলিল্লাহ বলে এই যে রসূলের নূর এর কত পাওয়ার আমি প্রশ্ন করছি বলুন বলুন তো ভেবে এই পাতুয়া গ্রামবাসীরা আপনারা বলুন গোটা বিশ্বে আপনি একটা স্যাম্পল আমাকে দেখান একটা ব্যক্তি আমাকে দেখান যে ব্যক্তিটা টুপি আছে দাড়ি আছে টুপি আছে দাড়ি আছে ভালো দেখতে খুব সুন্দর নামাজ পড়ে পাঁচ ওয়াক্তের নামাজি মুসল্লি তবে লোক দেখানো না এক নম্বর খাঁটি এই রকম একটা খাঁটি মুমিন মুসলমানের করোনা তালিকায় কি নামটা উঠেছে কেন ওঠেনি দিলীপদার হলো অমিত স্যার হলো উদ্বোধন করলো কি বলেন বাবরি বুঝতে পেরেছ তবুও কত পাওয়ার ঘন্টা বাজাও থালা বাজাও মোমবাতি জ্বালাও घोड़ा डीम भेजे खाओ करोना सर जाए राग हे ना कि राग हे गरु चोना भालो करे शुने नीन बुझते हबे ठीक है बुझते पेरेछ आमी भालो करे जेटा बोलते चाहिछी आमी जेटा बोलते चाहिछी रसूलेर नूरेर पावरफुल আজকে রসূলের নূরকে নিয়ে প্রশ্ন আমি আপনাদের কাছে প্রশ্ন করেছি গোটা বিশ্ব জুড়ে একটা ঈমানদার মুসলমানের কেন করোনা হলো না এটা আমাদের জানা অবশ্যই দরকার আছে কেন দরকার আছে বন্ধুরে এটাই আমি আপনাদের জানাচ্ছি গোটা বিশ্ব জুড়ে মুসলিমদের কেন করোনা হয়নি আজকের বিশেষজ্ঞরা ডাক্তার বাবুরা ওই চিকিৎসা বিজ্ঞানীরা এরা আন্দোলন করেছে করছে যে তোমরা স্যানিটাইজার মাখো মুখে মাস্ক পরো কিন্তু এই যে মুখে মাস্ক মানে হেজাব রসুল কত আগে বলে দিয়েছে কত আগে
देर हजार बचर आगे हाथ धोवार सिस्टेम मिनिमाम माननीय मुख्यमंत्री मिनिमाम 20 सेकेंड हाथ धुईते सबान दिए किंतु रसुल डेढ़ हजार बसर आगे जानिए दिए तुम्हारा उजू कर नामाज़े शुरूते उजू करते हैं उजू करते गले मिनिमाम हाथ मिनिमाम तीन बार आपके धुईते हबे तीन बार ना धुईले उजू हबे एक पशम जदि भिजा थाके उजू है हबे ना तार माने भालोभावे धुईते हबे तीन बार धुईले प्रथम चांचे शुक्नो होले द्वितीय बार तृतीय बारे भिजे जाबे उत्तम होलो सात बार आमार बंधुरा एई ओजू करले जरा परिपूर्ण ईमानदार एरा ओजू जखन करबे एई करोनार जत भाइरास जत जीवाणु एई हाते लेगे थाकबे तत ओई जीवाणु ओजू करार साथे ओई ओजूर पानीते धुए साफ हो जाबे ताहले रसुल की करे डेढ़ हजार बसर और आजकेर 2019 नय 20 सालेर ओई मार्चेर शुरूते करोना होबे एटा रसुल की करे जानलेन रसुलेर नूरेर जे लाइटेर ज्योति पृथिवीर जमीने जत शिक्षित मानुष आछे माइकेल ईसहाक 1978 साले एकटा बोई रचना करेछिलेन बोई किताब ओई किताबेर नाम हलो दा हंड्रेड मुसलमानरा करोना थेके बेचे गेछि जोरे बोलुन जोरे बोलबे ना सुबहानाल्लाह नारे तकबीर ताहले रसूलेर नूरेर पावर आछे ना नेई भालो करे शुने निन आजकेर जेहेतु आमार आलोचनाटा भिन्न रकम रसूल किभाबे एई मानुषदेर शिक्षा दियेछे एई पृथिबीते आमरा स्वीकार करि नाई आमार हिंदू भाइयेरा ख्रिस्टान भाइयेरा आमार मतुआ भाइयेरा जखन आमार ए फ्रांसे स्कूले रसुलेर व्यंग निये रसुलेर कार्टुन निये जखन रहस्य हाँचाहाँचि अट्टहासिते मतुआरा पश्चिमा देश तखन प्रत्येकेई किन्तु आंदोलन करेछिल जे रसुलके निये मुस्लिमदेर नयनेरे मणिके निये कोनो हाँचाहाँचि करा जाबे ना जोरे बोलुन सुबहानाल्लाह शुधु मुस्लिम ना आंदोलन करेनी आमरा सकलेई आंदोलन करेछि एई भारतवर्ष विज्ञानी गैलिलियो बोलेछिलेन एक आश्चर्य भूमि कि भूमि आश्चर्य भूमि आज एई पश्चिम बांगलाय इनशाल्लाह जे परिस्थितिर मुखोमुखी आमरा 1947 सालेर आगे जखन भारतवर्षटा इंग्लैंडेर माने उपरे आमरा पराधीनता छिलाम ओराई जखन शासन चालाच्छिलेन तखन एई पश्चिम बांगला थेके भारतेर स्वाधीनता आंदोलनटा एई बांगलार जमीन थेके किन्तु उत्पत्ति होयेछिलो जोरे बोलुन जोरे बोलुन इनशाल्लाह एखनो आमादेर जा बर्तमान परिस्थिति इनशाल्लाह एई पश्चिम बांगला थेके आवाज उठेछे जे पिछिए पड़ादेर आमादेर मुस्लिमदेर आमादेर जारा आमरा पिछिए आछि आमादेरके जदि सजाग होते हय आमादेर एक यूनिट तैरी करते हबे सेई यूनिट आल्लाहर एक ईमानदार व्यक्ति आल्लाह कबुल करेछेन हयतो आमि सठिक जानि ना प्रचारो करछि ना आलहामदुलिल्लाह जदि तिनि करेन आमार हिंदू भाइयेदेर आमार मतुआ भाइयेदेर আমাদের সকলের আজকের আমরা আফসোস সত্যি ইমাম সাহেব যারা আমরা আছি ভালো করে বুঝুন আজকের এই মসজিদটা বানিয়েছেন খুব সুন্দর করে কিন্তু এমন একটা ইমাম সাহেব রেখেছেন ভালো আলহামদুলিল্লাহ কিন্তু ভালো ইমাম আপনারা রাখবেন কি করে বলুন তো সরকার ওটা তো
ভাতা নয়, মানে টাকা বেতন নয়, ভাতা আজ আছে কাল বন্ধ হবে। কিন্তু আমারই বাপ দাদারা রেখেছে, আমাদেরই সম্পদ, ভুল বুঝুনি। এ সম্পদ অনেক মসজিদ আবার নেওয়া মনে করছে হারাম, ওই টাকা নেব। কিন্তু আমাদের যারা পূর্বপুরুষ তেনারা ওয়াকফ করে রেখেছেন যে ওই টাকাটা উমুক উমুক খেতে ব্যয় হবে, পিছিয়ে পড়া মুসলিমদের জন্য, যারা শিক্ষার জন্য হাহাকার। আজকের বলুন, যোগী আদিত্যনাথের রাজ্যে এই করোনার শুরুতে দেখবেন একটা ব্যক্তি এত অসহায়। আমরা ভাত খেয়ে ভাত ফেলে দিই, হাঁস মুরগি খেয়ে নাই, ওরা ঘাস খেয়ে বেঁচেছিল, ঘাস। আমরা মনে করছি কোনো অভাব নেই, ভাইজান আমরা মনে করছি কোনো অভাব নেই, কিন্তু ওই ওই যোগী আদিত্যনাথের রাজ্যে ঘাস চিবিয়ে খেয়েছে। কি আশ্চর্য, এতটা ক্ষুধার্ত এখনো এই ভারতবর্ষের মানুষ আছে, আর আমরা বিলাসিতা করছি। আমার আব্বা ভালো করে শুনে নিন, রসুল শিক্ষা দিয়ে দিয়েছে, ওরে বন্ধু শুনে নিন, রসুলের নূরের ব্যাখ্যা দিয়ে আমি এটাই বোঝাতে চাইছি যে আগামী দুনিয়াতে, আগামী সময়ে যে ভবিষ্যতের যদি কোনো চিন্তাই করতে হয়, রসুলের আদর্শ নিয়ে আমাদের কিন্তু আগে বাড়তে হবে। আমার বন্ধুগণ ভালো করে শুনে নিন, আল্লাহ রসুল যে নূরের তৈরি এর উদাহরণ আমি আপনাকে দেই। আল্লাহ রসুল একদিন মা আয়েশার ঘর দিয়ে বার হচ্ছে, কোত্থেকে মা আয়েশার ঘর, মা আয়েশা আল্লাহ রসুলের কে হন, কে হন, বিবি, স্ত্রী, ওয়াইফ। স্বামী স্ত্রীতে মিল মহব্বতটা কি, সুন্নত না আব্বা, সুন্নত না? একে অপরের ঝুটা খাওয়া কি সুন্নত না? এই শিক্ষাটা কে দিয়েছে? এমনি মাইকেল এইসার স্বীকার করেছে যে পৃথিবীতে যত মনীষী আছে এক নম্বর মনীষী হলো বিশ্বনবী। আরে মাইকেল এইসার কি উমাল খ্রিস্টান না? তো খ্রিস্টান দলের মানে যে কোনো একটা ব্যক্তির নামে এক নম্বরই লিখে দিতে পারতে তো, আরে রসুলকে কেন দিল? বুঝতে পারেনি, আমরা রসুল সম্পর্কে বুঝি না তো, আমরা মুসলিম মানে মুসলমান শুনে বললাম, নারাই তাকবীর আল্লাহু আকবার, কিন্তু রসুল যে কেন এক নম্বর, কেন সে মানে রসুল শিক্ষা গুরু, এটা আমাদের ভাবতে হবে না? ওই কেতাবে দা হান্ড্রেড গ্রন্থে 100 জন মনীষী, তার মধ্যে কবিগুরু রবীন্দ্রনাথ বাবাজির নাম আস। কিন্তু রবীন্দ্রনাথ ট্যাগোর মানে টুকলি করে করে, টুকলি করে করে কবিতা লিখে এক নম্বর হয়েছে। কার কাছে টুকলি করেছে? নজরুলের কবিতা। কি আশ্চর্য, এর ব্যাকগ্রাউন্ড আলাদা। আমার বন্ধুরে মাইকেল ইসহাক গবেষণা করে, গবেষণা রসুলের টোটাল জীবনী নিয়ে, হিস্টরি নিয়ে গবেষণা করেছে। অনেকেই অপবাদ দিচ্ছে, অপবাদ কি অপবাদ জানেন, বলে রসুলের আদর্শ খারাপ ছিল, রসুলের চরিত্র খারাপ, নাউজু বিল্লাহ বলেন জোরে। আরে রসুলের চরিত্র যদি খারাপ না হতো, এনার 9টা অথবা 11টা বিবি হবে কেন? কত বড় যুক্তি, কিন্তু এর পেছনের শানে নুরুল আলাদা না? ভালো করে বুঝে নিন, এই মাইকেল এই সাহাত, ইনি কিন্তু চাষবাস করা লোক নয়। দিল্লিতে কৃষি আন্দোলন, পশ্চিমবাংলায় কৃষি আন্দোলন হচ্ছে, আলহামদুলিল্লাহ। কৃষি আন্দোলন হওয়ার দরকার আছে, আমি ওদিকে যাব না। আমি যেটা বলতে চাইছি বন্ধুরে, একটু ভালো করে শুনে নিন, আল্লাহ রসুলকে নিয়ে মাইকেল এই সাহাত গবেষণা করেছে। কি গবেষণা? আল্লাহর নবী বাড়ি থেকে বার হবে, বাড়ি থেকে বার হচ্ছেন, বিশ্ব নবী বাড়ি থেকে বার হচ্ছে, আর মা আয়েশাতুল হুমায়রা
আল্লাহ রাসূলকে এত মহব্বত করতেন এত প্যার আরে স্বামী স্ত্রী মিল মহব্বত এটা সুন্নত না অবশ্যই সুন্নত এখন আবার দেখবেন খারাপ নেবেন না এখনকার 2021 এর ডিজিটাল ভারতে এটা নাকি ডিজিটাল নামের সুন্নত স্বামীর নাম ধরে ডাকা পাশ্চাত্য আমেরিকার আদর্শ আমাদের মুসলিমদের ভিতরে এটা দুঃখ এটা একটা মনের বড় ক্ষত আমরা যে কি এটা আমরা বুঝি না আমরা কাত থেকে আরে মাইকেল এই সাত কেন পৃথিবীতে যত মনীষী আছেন প্রত্যেকই স্বীকার করে নিয়েছেন অ্যাডভোকেট অরবিন্দ রাও এরাও রসুলকে মেনে নিয়েছেন এক নম্বর শিক্ষা গুরু কেন এক নম্বর হলো উদাহরণ শুনে নিন আল্লাহ রসুল বাড়িতে বার হবে মা আয়েশাতুল হুমায়রা তার শাড়ির আঁচল খানা নিয়ে আল্লাহ রসুলের পেছন দিক দিয়ে ফেলে দিলেন কি করলে ফেলে দিলেন আমরা যদি আমার সামনে যদি কেউ যায় আর আমরা যদি এরকম ওড়নাটা ফেলে দেই ওড়না তাহলে সেই ব্যক্তি যেতে পারবে আটকে যাবে না কারণ পেছনে আমি সামনে উড়না হয় লাম মেরে যেতে হবে নাই গলে যেতে হবে আমার বন্ধুরা কিন্তু আল্লাহ রাসূল আমি নূরের ব্যাখ্যা দিয়ে এটাই বলতে চাইছি আল্লাহ রাসূল অনাসে চলে গেলেন মা আয়েশা চিন্তায় পড়ে গেলে কি আশ্চর্য আরে আমি তো ওড়না দিয়েছি রাসূল যেতে পারবে না হুজুর একটু পরে যান একটু উনি থাকেন বুঝলেন নি কিন্তু রসুল চলে গেলে আমার বন্ধুরে আল্লাহ রসুল এমন নূর মা আয়েশার উড়না কিন্তু আটকাতে পারলে না একটু চিল্লে চিল্লে বলুন সুবহানাল্লাহ দুরুদ শরীফ আল্লাহ এটি জোরে জোরে পড়ে না ও আলা আলী আপনাদের কি অসুবিধা হচ্ছে নাকি মন খুলে পড়লে কি হয় পড়েন না রসুল বলছে জীবনে যে ব্যক্তি একবার দরুদ শরীফ পড়ল ওই ব্যক্তি আমার উম্মত হয়ে জান্নাতে একই সাথে বসবাস করলো জোরে বলুন সুবহানাল্লাহ এই আশায় একটু প্রাণ খুলে পাশেই মহিলা প্যান্ডেল সম্ভবত আপনার সকলে একত্রিত হয়ে একটু উচ্চ আওয়াজে বজ্রকণ্ঠে দরুদ শরীফের নজরানা আসতে বললেও যাবে কিন্তু জোরে বললে কি হয় একে অপরের সাথে মেশামেশি করে সুন্দর একটা পরিবেশ তৈরি হয় ফেরেশতারা তো আমাদের মানে ডিউটি দিচ্ছেন এখন কে কত জোরে বলছে এই নামটা লিস্টি করে মদিনা শরীফে রসুল শুয়ে আছেন ওনার কাছে লিস্টি পৌঁছে যাচ্ছে হুজুর আপনার উমুক বান্দা পাতুয়া গ্রামের উমুক নাম পাতুয়া গ্রাম আল্লাহ রসুল চেনে না চেনেন না গোটা বিশ্বের নবী আসমানের নবী জমিনের নবী গাছের নবী মাছের নবী হিন্দুর নবী জৈন নবী মুসলিম নবী খ্রিস্টানের নবী গোটা পৃথিবীতে যত মনুষ্য জাত এসেছে রসুলের নকদর্পণ এই জন্য আমরা যদি কেউ মনে করি যে আমি ভদ্রলোক মানুষ রাগ করুনি আমি দরুদ শরীফ পড়বো আর যদি বা পড়ি আস্তে আস্তে পড়ি এই জন্য মন খুলে রসুলের সানে পড়তে হয় এতে ফায়দা আছে এই জন্য প্রাণ খুলে দরুদ শরীফের নজরানা একটু পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা ও আলা আলী দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা
ও আলা আলি ভাইজান আমার বন্ধুরা ভালো করে শুনে নিন আল্লাহ রাসূল জগতের আলো আল্লাহর হাবিব বিশ্বগুরু পৃথিবীতে যদি কোনো গুরু থাকে এক নম্বর গুরু হলো বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ একটু আস্তে করুন বলেন সুবহানাল্লাহ আমার বন্ধুগণ আমি যেটা বলতে চাইছি রাসূলকে কেন্দ্র করে রাসূল আমার এক নম্বর নবী রাসূল আমার এক নম্বর পয়গম্বর এক নম্বর শিক্ষাগুরু তিনি কি শিক্ষা দিয়েছেন আজকের মানবজাতির কল্যাণের জন্য করোনার আবহাওয়া থেকে মুক্তি পাওয়ার জন্য তিনি যা শিক্ষা দিয়েছে এই শিক্ষাটা অর্জন করতে গেলে আমাদের বাচ্চারা আপনাদের এই পাতুয়ার মসজিদে মুক্তবে শিক্ষা নাই ওজুর সুন্নত ওজুর নফল ওজুর নিয়ম কোথায় শেখে কোথায় শিখলো মুক্তবে শেখে না কিন্তু এই শিক্ষাটা বিজ্ঞান দপ্তরে শিক্ষা অর্জন করতে গেলে এই পৃথিবীর এক নম্বর বিশ্ববিদ্যালয় অক্সফোর্ড বিজ্ঞান ওখান থেকে শিখে ট্যানিং নিয়ে এসে বলতেছে তোমরা স্যানিটাইজার মাখো স্যানিটাইজ মাস্ক পরো আরে সাধারণ একটা কাপড়ের মাস্ক করোনা আটকে দেবে কি আশ্চর্য রাসূল শিক্ষা দিয়েছে যে তোমরা যদি সঠিকভাবে ওযু করো গোসল করো নাকে পানি দেওয়াটা শিক্ষাটা এই শিক্ষা কে দিয়েছে আজ পর্যন্ত কোন পৃথিবীর কোন বিজ্ঞান রাসূলের আগে দিতে পেরেছে আচ্ছা এই নাকের ভিতরে আপনাদের আলোচনায় কি অসুবিধা হচ্ছে নাকি ভালো করে বুঝে নিন এই যে নাকের ভিতরে যে লোমগুলো আল্লাহ দিয়েছে এ দেওয়ার মানে কি এমন একটা জায়গায় লোম দিল সমস্যা হয় না চুল কই মাঝে মধ্যে কেটে ফেলতে হয় আমার বন্ধুরে এতেও আল্লাহর বৈশিষ্ট্য আছে রাসূল বলে দিয়েছে ওযু করতে গেলে বা গোসল করতে গেলে গোসলের কটা ফরজ তিনটে না এক নম্বর কি কুলি করা গড়গড়া করা নরম মাংসে হল করে পানি পৌঁছে দেওয়া দুই নম্বরে কি দুই নম্বর নাকে পানি দেওয়া নাকে না পানি দিলে গোসল হবে ডাব সাবান দিয়ে মাখবো ডাব সাবান হবে হবে না নাকে পানি দিতে হবে তারপরে সমস্ত শরীর আপনাকে ধৌত করতে হবে নইলে গোসল হবে না এই শিক্ষাটা দিয়েছে রাসূল এই নাকে পানি দিয়ে যখন দেখবেন লোমে আপনি সারাদিন ঘুরবেন এই যে সারাদিন ঘুরলে নাকের যে লোম এই লোমে কিছু কিছু ময়লা থাকে না এই এই লোমটা দেওয়ার মানে কি স্যাকনা না আল্লাহর বৈশিষ্ট্য না শিক্ষাটা দিল কে আমার বন্ধুগণ ভালো করে শুনে নিন আজকের বিজ্ঞানীরা পৃথিবীর জমিনে আন্দোলন করছে বিজ্ঞান বলেছে আগামী 2050 সালের মধ্যে এই পশ্চিম বাংলাটা সাগরের সাথে তলিয়ে যাবে বঙ্গোপসাগর এর জন্য উপায় কি মেডিসিন কি তোমরা গাছ লাগাও বেশি বেশি করে গাছ লাগাও এই জন্য আমাদের শিক্ষা অভিযান স্কুল থেকে গাছ দেয় মাননীয় মুখ্যমন্ত্রীও গাছ দিচ্ছে আর রাস্তার পাশে বসানো বাদ দিয়ে বাড়ির ভেতর বসাচ্ছি কি ঠিক বলছি না ভুল বলছি আমাদের ওই সাইডে হয় এদিকে হয়তো হয় না আমার বন্ধুরে আল্লাহ রাসূল বলে দিয়েছে আমি রাসূলকে রাসূলের শিক্ষাগুলো বলছি রাসূল বলেছে যদি তোমার মৃত্যুর 5 মিনিট সময় যদি তুমি বুঝতে পারো যে আমার মরণের আর 5 মিনিট সময় বাকি আছে তাহলে ওই ছোট্ট সময়ে তুমি একটা গাছ লাগিয়ে দিয়ে মরো কেন সাহাবীরা প্রশ্ন করে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর কেন এমন বললে গাছ তো অভাব নেই আল্লাহ রাসূল বলে দিয়েছে এই গাছ হলো সৎকায় জারিয়া এই গাছ হলো মা
মানুষের অপর নাম হলো গাছ, মানে মানুষের অপর জীবনের অপর নাম গাছ। গাছেরও প্রাণ আছে, আমরা নিঃশ্বাস ফেলি, আমরা নিঃশ্বাস ফেলি নাক দিয়ে কার্বন ডাই অক্সাইড বিষ, বিষ নির্গত বিষ। এই বিষটা যে খাচ্ছে কে নিচ্ছে তার নাম গাছ, আর গাছ যেটা ছেড়ে দিচ্ছে ওটাই হলো অক্সিজেন। আল্লাহ রসুল বলে দিয়েছে তোমরা গাছকে ভালোবাসো আর গাছের যত্ন নেও। আমি রসুলুল্লাহ, আমি বলে দিচ্ছি গাছ হলো সৎকায় জারিয়া। এই জন্যে মানুষ মারা গেলে দেখবেন একটা খেজুরের পাতা কবরে উঠে পুঁতে দেয় না, খেজুরের পাতা কেন দেয়, কেন দেয় বলেন, কোন দরকার আছে দেওয়ার? খাজুরের পাতাটা কেটে দেওয়ার পর তুলনামূলক একটু বেশি দিন বাঁচে, এই জন্যে ওই খাজুর পাতাটা কবরের উপরে পুঁতে দিলে গাছ কিন্তু আল্লাহর জিকির করে। গাছ কি করে? গাছ আল্লাহর জিকির করে। এই জিকিরের সওয়াবটা ওই মৃত ব্যক্তি নামাজ কাজা করেছে, ও হজ ঠিক মতো করেনি আর দান সদকাও করেনি, নিয়ম মতো আমরা দৈনন্দিন মানুষের মানে জীবনের সাথে জড়িয়ে আমল ঠিক মতো করতে পারেনি, ফেরেশতারা ধরেছে। এখন এই সদকায় জারিয়া গাছ যে জিকির করে, এই জিকিরের সুয়াবটা রসুল বলছে ওই মৃত ব্যক্তির নামার নামায় আমলের ওই আমলের সাথে যুক্ত হয়ে ওই ব্যক্তির জন্য একটা ওসিলা হয়ে যায় জান্নাতে যাওয়ার জন্য। জোরে বলুন, আর জোরে বলতে পারলে না সুবান নারাই তাকবীর। অ্যামাজন জঙ্গলে আগুন লেগে গেছে, অ্যামাজন জঙ্গলে আগুন লেগে গেল, বিজ্ঞানদের এত ব্রেন আল্লাহ দিয়েছে, তবু আল্লাহ বলছে আমা উতি তুম মিনাল ইলমি ইল্লা কলিলা, আমি মানুষের সামান্যতম জ্ঞান দিয়েছি। কিন্তু এই সামান্যতম জ্ঞানে কি করছে, কৃত্রিম মেঘ তৈরি করে রসুলের শিক্ষা বাঁচাতে গিয়ে মানে পরিবেশ বাঁচাতে গেলে পৃথিবীর ফুসফুস অ্যামাজন জঙ্গল, এই জঙ্গলকে বাঁচাতে গেলে মানে পৃথিবীর মানুষ তো মারা যাবে, বাঁচাতে হবে, কৃত্রিম মেঘ তৈরি করে পানি দিচ্ছে। আমার বন্ধুগণ শুনে নিন, আল্লাহ রসুল হলো বিশ্ব পয়গম্বর বিশ্ব প্রফেট। এটা অনেকে মানছে অনেকে মানে না, যারা মেনে নিচ্ছে তাদের কপাল ভালো, আর যারা মানতে পারেনি মানে বেঈমানের সাথে তারা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবে। ভালো করে শুনে নিন, এই রসুলকে ভালোবাসতে হলে, এই রসুলকে ভালোবাসতে পারলে এই রসুলের শিক্ষা নিয়ে অনুসরণ করে জীবন তৈরি করতে পারলে আখেরিতে মানে আমাদের ভালাই হবে। জোরে বলুন, আর জোরে বলতে পারলে না, রসুলের এক পাগলা উম্মত, পাগলা কি উম্মত, পাগলা উম্মত, কেমন পাগলা জানেন, পৃথিবীতে এক আশ্চর্য, পৃথিবীর জমিনে এক আশ্চর্য, যে এক আল্লাহর ওলিকে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছিল, কোন সাধারণ মানুষ নন তিনি, তিনি এক আল্লাহর ওলি, তার লাশটাকে তার দেহটাকে আগুনে জ্বালিয়ে দেওয়া হয়েছিল, তার নাম কি কেউ বলতে পারলে না, কেউ জানে না, হযরত হুসাইন মনসুর হাল্লাস। এত বড় আল্লাহর পাগল, এক ভিন্ন পাগল, ভালো করে শুনে নিন, হযরতে মনসুর হাল্লাস, আমি কেন এ কথা বলছি পরে বলছি আপনাদের, হযরতে মনসুর হাল্লাস এত বড় আল্লাহর ওলি ছিলেন, তিনি বলছেন কি জানেন, আনাল হক, আনাল হক, শয়তান বলেছিল আনা খয়রুন, আমি উত্তম, আল্লাহ লানত দিয়েছিল না। আমার বন্ধুরা, আনাল হক বলার কারণে গোটা বাগদাদের আলেমেরা ফতোয়া দিয়ে দিয়েছে এ কাফের হয়ে গেছে। কি হয়েছে ভাই,
আনাল হক মানে কি? আনাল হক মানে কি? আমি আল্লাহ। এখন আপনি যদি আল্লাহ বলেন যে আমি আল্লাহ, আমি যদি এখনি বলি আমি আল্লাহ, কিছুদিন আগে, কিছু কাল আগে, কিছু কাল নয় কিছু সময় আগে আমার নামে দরুদ পড়তে হবে, নইলে নামাজ হবে না, এটা কুপ্রচার। তিনি বলেছিলেন কি? বলেননি। সেটাই নিয়ে আমরা বিরাট মাতামাতি করে, হেই দরুদ পড়তে হবে ওর নামে, দরুদ। আরে ডাইরেক্ট বলছে আমি আল্লাহ, পার্থক্য আছে না? ভালো করে বুঝুন, সেই আল্লাহর ওলিকে, বর্তমান আল্লাহর ওলিকে আল্লাহ এমন ভাবে কবুল করেছে গোটা মুসলিম উম্মাহের জন্য, পশ্চিম বাংলা নয় গোটা ভারতে আল্লাহ কবুল করেছেন, হয়তো তার দ্বারাই কিছুটা হলেও আল্লাহই ভালো জানেন। আর আমরা আপনারা যদি তার সাথে সহমত হতে পারি, সবাই একমত হতে পারেন আমি জানি, যদি হতে পারে ভালো হবে, আলহামদুলিল্লাহ। আমার বন্ধুরে, আমি যেটা বলতে চাইছি এই যে আমি, আমার নামে দুরুদ পড়তে হবে, আমি নবী, নইলে নামাজ হবে না, এ কথা বলেছেন কি বলেনি আমি কিন্তু জানি না। আমার বন্ধুগণ, কিন্তু হযরতে হুসাইন মনসুর হাল্লাজ, হযরতে হুসাইন মনসুর হাল্লাজ তিনি গ্রামে গ্রামে ঘুরতেন, এলাকায় ঘুরতেন। আমাদের পাগল যেমন ঘরে পাগল, পাগলেরা ঘরে, আর মাঝে মধ্যে দেখবেন ব্ল্যাকবোর্ড পেলে বা কোনো লেখার জায়গা পেলে ইংরেজি লেখে, ইংরেজি। শিক্ষিত পাগল, বেশি শিক্ষা ভালো না, শিক্ষা ভালো, বেশি শিখলে ব্রেন হ্যাং হয়ে যায়। কিন্তু আল্লাহ বলেছে এই মেমোরিটা এত পাওয়ারফুল মেমোরি, এই মেমোরিতে পৃথিবীর সাত আসমান জমিনের যত তথ্য আছে, তথ্য, এই তথ্যগুলো যদি ব্যাখ্যা সহ তোমার মেমোরিতে ঢুকিয়ে দেওয়া যায়, ওই মেমোরি কিন্তু 100 ভাগের 1 ভাগও পূরণ হবে না, তাও আমরা সুবহানাল্লাহ বলবো না। কি আশা যদি জোরে বলে না সুবহানাল্লাহ, নারাই তকবীর। আমার বন্ধুরে, একটু ভালো করে শুনে নিন, হযরতে মনসুর হাল্লাজ পাগলের মতন ঘুরত, পাগল, ম্যাড, মানুষ মনে করতো পাগল হয়ে গেছে, এমাল পাগল হয়ে গেছে হযরতে মনসুর হাল্লাজ। আমি কোথা থেকে বলছি, কাল সকালবেলা মিলিয়ে নেবেন বন্ধু, তাসকিরাতুল আউলিয়া নামক একটা আরবি গ্রন্থ আছে, ভালো করে দেখবেন, ওখানে লেখা আছে হযরতে মনসুর হাল্লাজ যে জুব্বা পরে ঘুরতেন, জুব্বা, এই জুব্বাটা এত নোংরা হয়ে গেছে, নোংরা, দেখবেন আমাদের ইউটিউবে বা ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে দেখবেন অনেক পাগলদের ধরে ন্যাড়া করে দেয়, ন্যাড়া করে না, অনেক পাগলদের ধরে ন্যাড়া করে দেয়, আর করে দেওয়াটাই ভালো, কেন জানেন, এত বড় বড় চুল হয়ে যায়, বিশাল দাড়ি, কাটার লোক নেই, কে কেটে দেবে? সরবেড়িয়াতে আমাদের এলাকায় একটা পাগল আছে, যার নাম মুন্না পাগল, মুন্না পাগল, আলেমদের দেখলেই গিয়ে হাত পাতে, মানে কি মাল বিমল খায়, পয়সা দিচ্ছে 5 টাকা, বুঝতে পারেননি? আর আলেমেরা দেয়, আপনি দেখবেন আলেমদের ভেতরে সত্যি এদের দিলে মায়া বেশি, সত্যি এদের দিলে মায়া বেশি। কলকাতা স্টেশন বা যত স্টেশন আছে শিয়ালদা, আমার সাথে, আমি যেহেতু কথার অ্যাঙ্গেলে চলে আসে তাই বললাম, এক পাত্তাখোর, পাত্তা খায় জানেন, পাত্তা, আমি কি জিনিস দেখিনি তবে পাত্তা খায়। এখন সে এসে আমার কাছে হাত, ভাই আমার চিন্তা হয়ে গেছে, কি যাবো, কাঁদবো কাঁদবো, বাড়ি যাবো কি করে, এই বনগার দিকে নাম বললো আপনাদের এলাকা,
আমি বাড়ি যাবো কি করে ভাই? আমি বলি কি করতে হবে? স্টুডেন্ট, তখন হাতে পয়সা নেই ভাই, তিরিশটা টাকা দাও, তিরিশটা, তিরিশ টাকা দিলে হয়ে যাবে, মোবাইল নাম্বারটা দাও আমি টাকা মেরে দেব। দিবি তো? হ্যাঁ ভাই দেব। দিলাম, পঞ্চাশ টাকা দিস, তিরিশ টাকা পঞ্চাশ টাকা দিস, বিশ টাকার আরো নাস্তাবানি করবে, চিন্তা হয়ে গেছে আমার, একটু মনে একটু দয়া মায়া লেগেছে। দিলাম, দেওয়ার পর সে মাল দেখি চলে গেছে। একটা চাওয়ালা আমার ডেকে বলছে, ভাই তুমি ওরা টাকা দিলে কেন? বলি কেন, চিন্তাই হয়ে গেছে, মানুষ তো মানুষের জন্য দিতে হয়, আমারও একদিন হতে পারে। তো বলছে জানো ও মাল পাত্তা খায়, তাহলে তুমি ওই ফতোয়াটা আগে দাওনি কেন? যে পাত্তা খায়, তুমি তো বড় পাত্তা ঘর, বুঝতে পারিনি, এদের সব সিলেক্ট করা আছে, এই জন্য খুব সাবধান হয়ে যান। মানুষের টাকা হারানোর পর বা দেওয়ার পরে এরা বলবে, আগে বলবে না। ভাই যেন শুনে নিন, হযরত মনসুর হাল্লাজ পাগলের মতো রাস্তায় ঘোরাঘুরি করছে, আনাল হক আনাল হক, জেকের কোচ আনাল হক আনাল হক আনাল হক, আমি আল্লাহ আমি আল্লাহ আমি আল্লাহ। সেই যুগে ওই বাগদাদের বাদশার নাম হলো মুতাসিম বিল্লাহ। কি নাম? মুতাসিম বিল্লাহর দরবারে এ খবর পৌঁছে গেল যে আপনার রাজত্বে, আপনার বাগদাদে এক পাগলের আবিষ্কার হলো, একটা পাগল এসেছে, যে পাগলটি বলছে যে আনাল হক আমি খোদা, সে নাকি খোদা, বুঝতে পারেনি। ফেরাউন বলেছিল আমি খোদা, আল্লাহ চুবিয়ে মেরেছে না, নীল নদে চুবিয়ে মেরেছে, মরার সময় বলছে আল্লাহ ভুল হয়ে গেছে, এইবার ছেড়ে দাও। আল্লাহ বলে ভুল হয়েছে, তোর জুতকে নয় চুবিয়ে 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 মারব, আর এমন মারা মারব পৃথিবীতে ঐতিহাসিক হয়ে থাকবি, আর তোরে দেখে শিক্ষা নেবে। আদো আছে আমার বন্ধুরে, হযরত মনসুর হাল্লাজ হোসাইন মনসুর, ইনি অত্যন্ত একটা নোংরা জামা পরে, অত্যন্ত নোংরা, দেখলে থু আসে। আরে রসুলের পাগল, আল্লাহর পাগল কারে কয়, আমি বোঝাচ্ছি, বুঝেনি। আপনার দিয়েছেন আজকের ডিজিটাল যুগে আমাদের এক একটা স্টাইল, এক একটা ভিন্ন রকম, কিন্তু মানুষের মধ্যে, মানুষের চেহারা, পোশাক আশাক দেখলে দেখে বোঝা যায় না মানুষটা কেমন। আপনার বিচার করতে হবে মানুষের অন্তরটা দেখে। ফি আসাদিম মাজিদ, আরবি সাহিত্যে লেখা আছে যে সে নরম বা কোনো প্যাঙা মতো হতে পারে, সরু ডেগা টেপা হতে পারে, কিন্তু তার দিকে অবহেলা করো না, নিশ্চয়ই তার ভিতরে সিংহের গর্জন থাকতে পারে। দেখবেন এখন আলেমেরা, ভালো করে বুঝুন, এখন আলেমেরা, অনেক আলেম আমি দেখেছি বাজারে ঘাটে ঘোরে, মানে একেবারে চাষি মানুষের মতন, এই পর্যন্ত একটা জামা, চেরা জামা, পায়ে ছেঁড়া জুতা, মাথায় একটা পাঁচ টাকা দামের টুপি পরে ঘুরে, হ্যাঁ দেখলে মনে হয় একটা সাধারণ আম মানুষ। আমি সেবার শুনছিলাম যে এই ব্যক্তিটা এক যোগ্যতাপূর্ণ আলেম, জোরে বলুন, জোরে বলবে না, সুবহানাল্লাহ। এই জন্য কোন মানুষের ভিতরে কি থাকে এটা কিন্তু বলা যাবে না বন্ধুরে। হোসাইন মনসুর হাল্লাজ রাস্তাঘাটে করে আনাল হক বলে, আনাল হক আমি আল্লাহ আমি আল্লাহ বলে, মুতাসিম বিল্লার দরবারে এই খবর পৌঁছে গেল। কি হবে রে যদি এরকম বলে? মানুষ হয়রান হয়ে যাবে, মানুষের রাস্তা ভুল হয়ে যাবে, ভুল হয়ে যাবে, মানুষ গুমরাহি হয়ে যাবে। এই আনালক মনসুর হাল্লাজকে স্তব্ধ করতে হবে, ব্যান করতে হবে। মানুষেরা তার কাছে গেছে বলে, হুজুর শুধু ওনার ওই আনালহক কথাটা খারাপ, বাকি কথাটা ভালো, বাকি বিষয়টা সব শরীয়ত সম্মত। আমার বন্ধুগণ ভালো করে শুনে নিন, মানুষেরা কি বলছে, হুজুর
আপনি আনাল হক আনাল হক বলছেন কেন আর আপনি গায়ে কি পরে আছেন এত নোংরা জামা পরে আছেন কেন কি আশ্চর্য শরীয়ত তো আপনাকে নোংরা পড়তে বলেনি শরীয়ত আপনাকে পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের অঙ্গ করে দিয়েছে আপনি নোংরা পড়ে আছেন কেন কিতাবে এসেছে হযরতে মনসুর হাল্লাল ওই গুদুরিটা গুদুরি আরবি গুদুরি বলে গুদুরি মানে জুব্বা ওই জুব্বাটা একাটানে ২০ বছর পরেছিল জোরে বলুন সুবহানাল্লাহ ২০ বছর একাধারে এক জুব্বা পরে ঘোরাফেরা মানুষেরা জোর করে খুলে দেখে ভেতরে উকুন এই সাইজের উকুন শুধু উকুন নয় তার ভেতরে ওই জুব্বার ভিতরে এত বড় বড় বিছান হযরতে মনসুর হাল্লাজকে আমার বন্ধুরে বিছা কামড়া তো উকুন তো কামড়াই তো আমরা নামাজে দাঁড়াই এশার নামাজে এশার নামাজ পড়েছেন আপনারা পড়েননি এখনো পড়া হয়নি আমি আমি নিজেও পড়িনি এখনো সময় পাইনি ভালো করে শুনে নিন নামাজে দাঁড়ালে উকুন যদি কামড়ায় আমরা টুপিটা খুলে মাথা চুলকাই এটা নামাজের বিয়াদবি নামাজ হবে টুপি না দিলে নামাজ হয়ে যাবে কিন্তু বিয়াদবি হবে আমার বন্ধুরা হযরতে মনসুর হাল্লাজকে নিশ্চয়ই নামাজ পড়েছে আর নামাজের মধ্যে ওই গুদুরির ভিতরে যখন বিছা থাকে বিচার যখন খিদা লাগে উকুনের যখন খিদা লাগে ক্ষুধা লাগে এই উকুনের খাদ্য কি রক্ত এই রক্ত যখন পান করে হোসাইন মনসুর হাল্লাজের শরীর থেকে নাই তো বাড়ি ধারে আছে পরে কাজ যাব কেন এখান থেকে খেলেই বুঝবেন নেই ওখানে উকুন ফুটিয়ে দিল সুচ ফুটিয়ে দিয়ে মশা তার সুস্তা ফুটিয়ে দিল ম্যালেরিয়া তো কোনো ছিল না কিন্তু ওই সুচ ফুটিয়ে দিয়ে রক্ত বার করে নেয় হোসাইন মনসুর হাল্লাজ আ বলে না উ বলে না আল্লাহর সাথে প্রেমে কিন্তু লিপ্ত থাকে একটু চিল্লে চিল্লে বলো সুবহানাল্লাহ হযরতে আলীর পায়ে তীর বেঁধে কতটা আল্লাহর পাগল ভালো করে বুঝুন আমার পাতুয়া গ্রামবাসীরা বা এই এতটা অঞ্চলের বন্ধুরা আমার মায়েরা শুনছেন আপনারা ভালো করে বুঝুন আমরা ৪০ বছর নামাজ পড়ছি ৪৫ বছর কেউ কেউ ৫০ বছর নামাজ পড়ছি আল্লাহ রসুল এর সাহাবী একটা জায়গায় ভ্রমণে গেছেন ভ্রমণ ভ্রমণে গিয়ে এক মসজিদে নামাজ পড়ছে নামাজ পড়ার পর তিনি অপেক্ষা করলেন আরেক ব্যক্তি নামাজ পড়ছে তানার নামাজ শেষ হলো ওই সাহাবি বললে ও ভাই তুমি এই রকম নামাজ কতদিন পড়ছ কতদিন নামাজ এই রকম নামাজ পড় কতদিন বলে কেন আজ ৪০ বছর এক ওয়াক্ত কাজা করিনি একাধারে আমি এই নামাজ পড়ছি কি আশ্চর্য বলে কেন বলে আপনি যে নামাজটা পড়লে এই নামাজ রসুল আমাদের যে নামাজটা শিখিয়েছে সেই রকম নামাজ কিন্তু আপনার হলো না ঠিক বললাম না ভুল বল এখনো পর্যন্ত দেখবেন অনেক মসজিদে জুমার নামাজ পড়ছে জুমার নামাজ এখন তো আবার সাপ্তাহিক মুসল্লি আছে হ্যাঁ জুম্মা মুসল্লি প্রতিদিনের মুসল্লি বাৎসরিক মুসল্লির ভাগ আছে আমি ওদিক যাব না নামাজের নিয়ত বেঁধে নিয়ত করে শুক্রবার থুতু বিড়ি খায় সবাই না বিড়ি আর থুতু আসে থুতু এসে নিয়ত বেঁধে থুতু বলি নামাজ হবে হবে নষ্ট হবে আল্লাহ রসুলের সাহাবি হযরতে আলী কাররামাল্লাহ হুজুর এত আল্লাহর সাথে প্রেমে লিপ্ত থাকতেন এতই আল্লাহর সাথে বন্ধুত্ব আরে আরে শোনো শোনো শোনো
আল্লাহর নবী সাহাবি নামাজে যখন দাঁড়ালেন, নামাজে দাঁড়িয়ে আছে, তীর পায়ে ঢুকে আছে, অন্য সময় নামাজের অন্য সময় বা নামাজ বাদে অন্য সময় তীর বার করতে গেলে লাগে, বার করতে দেয় না। আল্লাহ রসুল বললে, বাবা তোমরা এখন তীর বার করো না, অপেক্ষা করো, আসরের আজানটা হতে দাও। আসরে আজান হলো, আসরের আগে চার রাকাত সুন্নত সুন্নত নামাজে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ রসুল ইশারা করলে, আরে যাও যাও, এবারে যাও, তীরটা বার করে নাও। তীর বার করে নেওয়া হলো। হযরত আলী কাররামুল্লাহ হুজুর, তিনি আল্লাহর প্রেমে সাথে মশগুল আছে, একটু নড়লেন না, চললেন না, এরই বলে আল্লাহর প্রেম। একটু চিল্লে বলো সুবহানাল্লাহ। নামাজের পরে হযরত আলী একটু নামাজের পরে দিতে আমার পায়ে তীরটা করে, আরে তীর কোথায় গেল? সাহাবী হুজুর বলে, হুজুর বার করে লিস। কি সময় বার করলে? কখন? আরে কখন বার করলে? আমি তো টের পেলাম না। হযরত আলী তীর বার করছে, আলী টের পায় না। আর আমাদের এশা নামাজে যদি পায়ে একটা মশা কামড়ায় টের পায়, এরকম নিয়ত করে ফ্লাশ করে মারি। রসুল বলছে এই নামাজ শুদ্ধ না। হযরত হোসাইন মনসুর আল্লাহ তার গুদুরির ভিতরে বিছা কামড়াতো, উকুন কামড়াতো, কিন্তু কিছুই মনে করতে না। ওই উকুন কামড়া অবস্থায় তিনি আল্লাহর সাথে প্রেম করতেন, আর এই প্রেম হলো এক নম্বর প্রেম। একটু জোরে জোরে বলো সুবহানাল্লাহ। জোর করে খুলে দিলেন, হুজুর খুলে দেন, পরিষ্কার জামা দিলেন, তবুও উনি বলছেন আনাল হক, আনাল হক, আমি আল্লাহ, আমি আল্লাহ। মানুষ হতভম্ব, কি ফেরা, আরে এ তো মানুষ বিভ্রান্তি হয়ে যাবে। আমার বন্ধুগণ ভালো করে শুনে নিন, আল্লাহর ওলি হযরত মনসুর হাল্লাত, এত বড় আল্লাহর ওলি তিনি ছিলেন, এত বড় দরজা তাকে দেয়া হয়েছিল, এত বড় দরজা তাকে দেওয়া হয়েছিল। তিনি এক জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছেন, কোথা দিয়ে? জঙ্গলের মধ্য দিয়ে তিনি যাচ্ছেন, তার সাথে 400 জন সুফি, 400 জন মুরিদ তার সঙ্গে হেঁটে হেঁটে যাচ্ছে জঙ্গল দিয়ে। যেতে যেতে বলছে, হুজুর 400 জন ব্যক্তি, একার জন্য না, বলছে হুজুর আমাদের খুব ক্ষুধা পেয়েছে, ক্ষুধা, জঙ্গলের মধ্যে ক্ষুধা লেগেছে, কি হবে? হযরত মনসুর হাল্লাজ আল্লাহর ওলি, তিনি বলে লাইন দিয়ে দাঁড়িয়ে দাও। ওলিদের কারামাত একটু ভালো করে শুনে নিন, ওলিদার কত বড় পাওয়ারফুল। ওলির আল্লাহর ওলি হযরত মনসুর হাল্লাজ লাইন দিয়ে দাঁড়িয়ে যান, লাইন দিয়ে দাঁড়ানো হলো, উনি পেছন দিয়ে হাত বাঁধলেন, আর বিসমিল্লাহির রহমানির রহিম বলে হাত বার করছেন আর দিচ্ছেন গরম গরম রুটি আর হালুয়া। কে রান্না করেছে, কে রান্না করলো? হযরত খাজা মঈনুদ্দিন চিশতি আল আজমিরি রহমাতুল্লাহ আলাইহি আজমির শরীফের দরবারে বসে আছেন, হযরত কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি হুজুরও আছেন, তানার দরবারে অনেক মানুষ, আমাদের ফুরফুরা শরীফে এখনো দরবারে অনেকে যান, যান তো আপনারা দেখবেন হুজুর বসে আছে, আমরা বসে আছি, খাওয়াই কে হুজুর না, হোটেলও আছে কিন্তু হুজুরদের বাড়ি খাই। হুজুরা বলে যে তার সঙ্গে ফোন করবে। হযরত কুতুবউদ্দিন কাকি আল্লাহর ওলি হুজুরের কানে কানে গিয়ে বলছে, হুজুর খাজা মঈনুদ্দিন চিশতির কানে কানে বলি, হুজুর দরবারে অনেক লোক এসেছে, কি হবে? বলে কি হবে, বাজার ঘাট করতে হবে, রান্না বান্না করতে হবে। বলে এই ব্যাপার। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি আল্লাহর হুকুমে
উনি যে গদিতে বসতেন ওই গদিটা তুলে আর বিসমিল্লাহ বলে বলে ও কুতুবউদ্দিন কাকি কত টাকা লাগে নিয়ে যাও টাকার বান্ডিল বান্ডিল দিয়ে দিল এগুলো এগুলো কি কারামত না আমার বন্ধুগণ হযরত মনসুর হাল্লাজ বিসমিল্লাহ বলে রুটি বার করলেন ভক্তরা খেলো পেট ভরে খেলো খাওয়ার পর আবার জামা শুরু করলো যেতে যে বলে হুজুর হুজুর ও হোসেন মনসুর হাল্লাজ আমি একটু খেজুর খাবো কি খাবো খেজুর এই ব্যাপার কোনো টেনশন নেই হুজুরের সাথে রহস্য করতো মানে পাগল মতো তো পাগল মতো রহস্য হুজুর খেজুর খাবো তা আমার নাড়া দাও খেজুর গাছে নাড়া দিলে খেজুর পড়ে আমাকে নাড়া দাও আল্লাহর হুকুমে নাড়া দেওয়া শুরু করলো ওই মনসুর হাল্লাজের শরীর থেকে আল্লাহর রহমতে পাকা পাকা খেজুরগুলো জমিনে পড়তে লাগে একটু চিল্লে চিল্লে বলো সুবহানাল্লাহ দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা ও আলা আলি দুনিয়াতে আছে যত মধু আর চিনি সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী দুনিয়াতে আছে যত মধু আর চিনি সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী শুনো না শুনো না বলে গো রব্বানা শুনো না শুনো না বলে গো রব্বানা এ কোরআন সব কিতাবের শিরোমণি দুনিয়াতে আছে যত মধু আর চিনি সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী জিবরিল বলে মোর দিল ভরে যায় কোরআনের ঝিলমিল আলো সব পায় আরো সাজিম তোলে কোরআনের সুর তোলে আরো সাজিম তোলে কোরআনের সুর তোলে সকলের মুখে মুখে আল্লাহ ধ্বনি দুনিয়াতে আছে যত মধু আর চিনি সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী দুরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা